এই তারকদা চালাও চালাও, ইঞ্জিন বন্ধ করে দিয়েছি, দিকে তো এই যে টাওয়ারে টাওয়ারে পা দিয়েছে। ইঞ্জিনটা বন্ধ হয়েছে কেন? স্যার ছবি তুলুন। এই ওখান থেকে এই কৌশিক এদিকে, কৌশিক টায়ারে পা দেবে। তারকদা দাঁড়াও, চালিও না, তারকদা চালিও না, নিউট্রাল রাখো। হ্যাঁ এবার এই ধারে করো বোটটা, তারকদা বোটটা এই ধারে করো, বাঁ হাতে। হ্যাঁ করো, এগিয়ে চলো, এরকম জায়গায় রাখো বোটটা, এরকম জায়গায়। ও তো দম হয়ে গেছে, ওটা ওটা করবেই। হ্যাঁ কাটাও, কাটাও কাটাও কাটাও। বোট বন্ধ করে দিয়েছি, দেখো তো কিরম সাহস। ওই না ছাওই না, ওই রকম করে ওইভাবে হয়ে যায় অজান্তে। আগে একবার আমার হয়েছিল এরা, বোটালা ঘাউড়ি কি হাত কাঁপছে। হ্যাঁ দূর হয়ে গেছে তো, আর একটু কাছে নিয়ে যাবে তো। হ্যাঁ ঘোরাও। দাঁড়া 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 দাঁড়া। জীবন ভরে দেখে না, জীবন ভরে মানে আমার জীবন ফার্স্ট টাইম। ইঞ্জিন বন্ধ করে দিয়েছে ভয়ে। একটু আগে দাও। স্টিল নিচ্ছ, বাঁ দিকে করো, বাঁ দিকে করো, বাঁ দিকে করবা তো। পাড়ে এখানে জল বেশি, ঠিক আছে। রাখো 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 রাখো, এইখানে রাখো, এইখানে করো, এইখানে করো। না না বাঁ দিকে দিক, বাঁ দিকে করো। ল্যান্ড পেয়ে গেছে স্যার, ছবি নিন স্যার এবারে, স্টিল ছবি। ও ধুম হয়ে গেছে জীবনে তো। আস্তে বাঁ দিকে দাও।